আমি প্রথমত দেখাবো একটা জাহাজের ফ্রিজ দেখুন, পুরোটা গ্লাস 400 লিটার। 400 লিটার, হ্যাঁ, মাত্র 16,000 টাকা। 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। পুরোটা 400 লিটার, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ গ্লাস ডোর। দেখেন এটাও কিন্তু একেবারে নতুন, এই মাত্র আনবক্স করলাম। এটার মধ্যে কিন্তু নিচে ব্লু কালার লাইট আছে, দেখেন। আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু নিচে ব্লু কালার লাইট জ্বলতেছে, অনেক বড়। এটা হচ্ছে 300 লিটার। 300 মাছের ব্যবসার জন্য। কত? মাত্র কত জানেন দাদা? কত? মাত্র 30,000 টাকা। 30, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা। আচ্ছা, আরো 1,000 ডিসকাউন্ট, 27,000 টাকায়। ওকে, 1,000 কম 25,000, আরো 1,000 কম 25,000, 25,000 টাকা। শোরুমের দাম কিন্তু হিসেবে 50,000 টাকা, আমি দিচ্ছি মাত্র 31,700 টাকা। স্মার্ট গ্যারান্টি, স্মার্ট কম্প্রেসার মানে ইনভার্টার কম্প্রেসার, ইনভার্টার স্মার্ট কম্প্রেসার। এটা কিন্তু কোম্পানি অর্ডার দিয়ে বানাইছে দাদা, বুঝতে পারছেন? পুরোটা বাংলাদেশ, হৃদয় আমার বাংলাদেশ। হ্যাঁ, পুরোটা বাংলাদেশ, ব্র্যান্ড নিউ। এই দেখেন মাল, দেখুন ভিতরে দেখলে আপনি বুঝতে পারবেন। বাহ বাহ বাহ, মাল দেখুন, এই যমুনা প্রোডাক্ট গুলো দেখুন, একেবারে ইনটেক, ব্র্যান্ড নিউ। দেখুন দাদা, এটা কিন্তু আপনি ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারতেছেন। দেখুন ভিতরে থাক দেওয়া আছে, ভিতরে থাক দেওয়া, ডয়ার গুলো খুলে ফেললো পুরোটা তাক সিস্টেম হয়ে যাবে, পুরোটা আপনার তাক সিস্টেমে হয়ে যাবে। উপরে আবার ফ্যান, উপরে ফ্যান বলতে এটা নন পোস্ট সিস্টেম করছে। এই দেখেন দাদা, উপরে ডিপ, নিচে নরমাল। এটা হচ্ছে 200 লিটার, এটা হচ্ছে 200 লিটার, এটা হচ্ছে 200 লিটার, এটাও 200 লিটার। 200 লিটার, তাহলে 200 লিটারের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা প্রোডাক্ট আছে। হ্যাঁ, চারটা। মাত্র দিচ্ছে কত জানেন? 20,000 টাকা। 20,000 টাকা। যা সেটিং কোন জায়গায় লেখা আছে আপনি নিজে বলেন। জার্মানি, বিসার জার্মানি। এটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, দেখেন, খুলেন, দেখেন একেবারে নতুন প্রোডাক্ট। ওয়াও, ভিতরে ফর্ম টপ সব আছে, উপরে কিন্তু কি দাদা এলইডি লাইট, দেখছেন দাদা? হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, গরমের শুরুতে আপনারা যারা অর্ধেক দামে নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমি যে শপটিতে আসছি, এই শপটির নাম হচ্ছে মেসার্স রনি রেফ্রিজারেটর, এবং এই শপটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো প্রায় অর্ধেক দামে পেয়ে যাবেন, এবং আপনারা এখানে পুরাতন জাহাজের ফ্রিজও কিন্তু পাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দাদা, অনেকদিন পর আপনার সাথে দেখা। আর আপনার ভিডিওতে আমি প্রথম আসা, যেহেতু আমি আসি না, আমার দোকানের লোকে ভিডিও করে, তো আমি চাচ্ছি নিজে একটু মন চাইছে আপনার ভিডিওতে আসতে, নিজে থেকে ভিডিও করার জন্য দাদা। তো আমার প্রথম ভিডিও আমি শুরু করবো জাহাজের ফ্রিজ দিয়ে। তবে ভাইয়া আজকে কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, যেটা হচ্ছে যে যেহেতু আমার ভিডিওতে আপনি ফার্স্ট, তাহলে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে। অবশ্যই অবশ্যই, আমি একেবারে যতটুকু সম্ভব কিনা দাম থেকে 500 টাকা লাভে মাল দিব। আচ্ছা, মানে কিনা 500 টাকা লাভ না করলে দোকান ভাড়া করতে গিয়ে দিব, স্টক বিল কোথা থেকে দিব? 500 টাকাই লাভে দিব, এটা কথা দিলাম আপনাকে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আজকে জাহাজের ফ্রিজ দিয়ে শুরু করি। হ্যাঁ, জাহাজের ফ্রিজ দিয়ে শুরু করব। আমি প্রথমত দেখাবো একটা জাহাজের ফ্রিজ, দেখুন পুরোটা গ্লাস, 400 লিটার। 400 লিটার, হ্যাঁ, মাত্র 16,000 টাকা। 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। পুরোটা 400 লিটার, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ 16,000 টাকা দিয়ে দিচ্ছি মাত্র। ওকে, এবার দেখাবো গ্লাস ফ্রিজ। দেখেন দাদা, গ্লাস, এগুলো জাহাজের ডবল গ্লাসের মাল, জাহাজের। এটা তো অরিজিনাল শিপের মাল, ডবল গ্লাসের। দেখছেন দাদা, ভিতরে হচ্ছে যে আপনার এলইডি লাইটিং, মাল কিন্তু একেবারে সেই দাদা। দেখুন অসম একটা মাল, যারা দোকানে, রেস্টুরেন্টে, কোকা কোলা বা বিভিন্ন দোকানদাররা ইউজ করবে বনফুলে, তাদের জন্য অনেক হেভি মাল, সবকিছু অরিজিনাল ফিটিংস এর মাল। দেখুন দাদা, এটা একটা আছে ডবল গ্লাসের মাল, এটা একটা আছে, এটা একটা আছে গ্লাস ফ্রিজ। এটা দিচ্ছে মাত্র 16,000, এটা দিচ্ছে মাত্র 26,000, আরো 1,000 কম 25,000, আরো 1,000 কম 25,000, 25,000 টাকা, একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, তো এবার কিন্তু আমরা দেখবো, হ্যাঁ, এবার দেখাবো অকশনের ফ্রিজ। অকশনের একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো আপনারা এগুলো শোরুম থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন। অর্ধেক দামে পেয়ে যাবেন, আমরা ওগুলো তাহলে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে আমরা রনি ভাইয়ের একেবারে গোডাউনে চলে আসছি। একেবারে খুবই আনকমন একটা ডাবল ডোর, অনেকগুলো ডাবল ডোর ফ্রিজ আছে, ওগুলো দেখার জন্য। ভাই, আমি আপনাদের গোডাউনে কিছু মাল রেখে দিচ্ছি, যেহেতু মনে করেন অনেক কাস্টমার কিছু আনকমন প্রোডাক্ট খুঁজে, যে দাদা আমাকে একটা আনকমন প্রোডাক্ট দেন। যে দাদা টাকার বিষয়ে ভাববেন না, যে আমি আপনাকে একটা আনকমন প্রোডাক্ট চাচ্ছি, যে প্রোডাক্ট অ্যাভেলেবেল না, কিন্তু জিনিসটা আনকমন, একেবারে আনকমন। দেখেন দাদা, এই জিনিসটা দেখেন, এখনো কি এখান থেকে পলি পর্যন্ত খোলা হয় নাই, পলি হ্যান্ডেল থেকে, ঠিক আছে দাদা? তো এখানে দেখেন ডিসপ্লে শো করতেছে, এখানে কিন্তু এটা কিন্তু ডিবেট টেম্পারেচার, এটা কিন্তু নরমাল টেম্পারেচার। আবার এটা কিন্তু আপনি চাইলে কি কাজ করবে না, দেখছেন এরকম কাজ করবে না, লক করা আছে। হ্যাঁ, লক করা আছে, এটা আপনি ফিঙ্গার দিতে হবে। এই দেখেন, আপনি ফিঙ্গারটা দিলেন,
ফিঙ্গার দেওয়ার সাথে আমার ফিঙ্গার সেট করা আছে, খুলে গেল, খুলে গেল না দাদা? এই এখন আপনি বাড়াবেন, এখন আপনি কমাবেন, এখন আপনি ফাংশন সেটিং করবেন, এখানে আপনি ফাংশন সেটিং করতে পারবেন, ঠিক আছে দাদা? তো আবার মন চাইলে এটা লক করে দিলাম, এই দেখেন এটা কিন্তু আবার চাবি ধরলে জিনিসটা কিন্তু লক হয়ে গেল। এখন কিন্তু আবার কাজ করবে না, ফিঙ্গার সিস্টেমে লক সিস্টেমে চাবি ধরলে 3 সেকেন্ড পরে খুলবে, আবার 3 সেকেন্ড পরে অফ হয়ে যাবে। এই দেখেন দাদা, এটা কিন্তু আবার গ্লাস ডোর, মেটাল ডোর না, কিন্তু গ্লাস ডোর। দেখেন একেবারে ইনটেক গ্লাস ডোর, নতুন একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। দেখেন খুলেন, দেখেন একেবারে নতুন প্রোডাক্ট। ওয়াও, ভিতরে ফোম টপ সব, উপরে কিন্তু কি দাদা এলইডি লাইট দেখছেন দাদা? এখন থেকে মালে কিন্তু ফোম পর্যন্ত বের করে না। দেখেন এখানে ফোম, একেবারে ফোম, এখানে হচ্ছে যে ফোম, এখানেও ফোম, এখনো এখানে ভিতরে ফোম সকা রয়ে গেছে। এই সাইডটা হচ্ছে যে পুরোটা ডিপ দাদা, আর এই সাইডটা হচ্ছে যে পুরোটা নরমাল, মানে এক সাইড পুরোটা ডিপ, এক সাইড পুরোটা নরমাল। ডিপে দেখেন দাদা এখানে কিন্তু এক্সট্রা বোতল রাখার বা মনে করেন পানির কিছু রাখার ব্যবস্থা দিয়েছে, আবার নরমাল এখানে সবজি রাখারও ব্যবস্থা দিয়েছে। দেখেন এখান থেকে কিন্তু এখনো পলি পর্যন্ত ওঠা নাই, এই দেখেন দাদা পলি পর্যন্ত ওঠা নাই, মাল একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক মাল, ঠিক আছে দাদা? এক সাইড ডিপ, এক সাইড নরমাল। এটা লিটার বলে দেন। এটা হচ্ছে 532 লিটার, 532 লিটার, এবং কি এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়, এবং কি ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ একটা, একেবারে নতুন ইনটেক ইনভার্টার, এনার্জি সেভিং দাদা। আপনার একটা ফ্রিজে যত কিছু থাকা দরকার এটা তো সব কিছুই আছে, সবই আছে। আপনারা আমাদের কাছ থেকে এই মালটা 5 বছর কম্পালসারি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 5 বছর। আবার সেম প্রোডাক্টের মধ্যে এটা প্যাকেট খুলে বের করে দেখালাম, একেবারে এখনো প্যাকেট খুলে নেই দাদা, এরকম প্রোডাক্ট আছে দেখেন। তো দেখেন এটা কিন্তু এখনো প্যাকেট খুলে নেই, এই মাত্র আনবক্স করতেছি। আচ্ছা আচ্ছা, এই দেখেন দাদা এটা এখনো প্যাকেট খুলে নেই, দেখছেন দাদা? এটা এখনো প্যাকেট খুলে নেই, দেখছেন একেবারে ইনটেক, এখনো প্যাকেট থেকে মালটা বের হয়নি। তো এগুলোর প্রাইস সম্পর্কে নতুন দাদা এই দেখেন, এটা ডিসপ্লের মধ্যে, এটা আবার মডেল আলাদা, মাল সেম, কিন্তু এটা ডিসপ্লের মধ্যে দেখেন এখানে কিন্তু দায় শো করতেছে, মানে ডিসপ্লেটা মানে ইয়ে করতেছে ফুলের মতো, মানে সুন্দর, মানে ডিসপ্লে ডাটা দেখাচ্ছে। যে কোনো মানুষ বা মেহমান বাড়িতে বেড়াতে আসলে এই জিনিসটা দেখলে কিন্তু আকর্ষিত হবে যে ফ্রিজটা কি সুন্দর ডিসপ্লের মধ্যে কি শো করতেছে, ঠিক আছে দাদা? এই দেখেন এটা কিন্তু লক সিস্টেম, এই দেখেন এটাও দিলাম আপনার, এই খুলে গেছে, খুলে গেছে, আনলক হয়েছে, এখানে আনলক হয়েছে, এখানে বাড়াবেন, এটা কমাবেন, মানে মাল সেম কিন্তু মডেল ডিফারেন্স, এটা এক মডেল, এটা আরেক মডেল, কিন্তু এটা কিন্তু গ্লাস ডোর দাদা, দেখছেন এটা কিন্তু গ্লাস ডোর। দেখেন এটাও কিন্তু একেবারে নতুন, এই মাত্র আনবক্স করলাম। আবার এটার মধ্যে কিন্তু নিচে ব্লু কালার লাইট আছে, দেখেন। আচ্ছা, এটা কিন্তু নিচে ব্লু কালার লাইট জ্বলতেছে, ব্লু। আর এখানে কিন্তু দাদা ফোম, একেবারে ইনটেক ফোম সবকিছু আছে আপনার। এই সাইডটা পুরোটা ডিপ, এই সাইডটা পুরোটা নরমাল, একেবারে ইনটেক। এটা 532 লিটার, জাস্ট মডেলটা ডিফারেন্স, ইনভার্টার। এটা কিন্তু এখনো দাদা দেখেন হ্যান্ডেল থেকে পলি খোলা হয় নাই, এখনো হ্যান্ডেল থেকে পলি খোলা হয় না, একবারে ইনটেক মাল। তো রেটটা সম্পর্কে তো বলি নাই আমি, রেটটা বলতে মনে করেন আপনার এইখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা দেখালাম দাদা, আনকমন প্রোডাক্ট, ডবল ডোর। আরো একটা আপনাদেরকে দেখাই দাদা, আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, তো আর একটা দেখাই। দেখেন এটা কিন্তু প্যাকেট থেকে বের করি নাই, এই দেখেন এখনো ইনটেক। আচ্ছা, দেখছেন দাদা এটা কিন্তু এখনো পলি কিন্তু খোলা হয় নাই আপনার, দেখেন দাদা এটা চালু দিন, এটা কিন্তু এখনো ফোম সহকার আছে, দেখেন ইনটেক ইনটেক, এগুলা ফোম টম কাস্টমার বুঝবে ইনটেক। দেখেন দাদা আবার গ্যারান্টি ওয়ারেন্টি বই খুঁজতে গেলে এটাও আছে, আপনাকে দেখাই। হ্যাঁ দেখেন, দেখেন দাদা এটা কিন্তু এখনো কারো নামে রেজিস্ট্রেশন করা হয় নাই, দেখেন দাদা ওয়ারেন্টি কার্ড এখনো কারো নামে রেজিস্ট্রেশন করা হয় নাই, ঠিক আছে দাদা? যে নিবে অন্য নামে করে দিব, 5 বছর আমাদের কম্পালসারি গ্যারান্টি থাকবে, ঠিক আছে দাদা? এই দেখেন এখনো বই, আইসক্রিমের টাই, ডিমের টাই সবকিছু কিন্তু ইনটেক প্যাকেট করা আছে, একেবারে নতুন দাদা, ঠিক আছে? একেবারে ইনটেক ডবল ডোর, দেখেন দাদা ব্র্যান্ড নিউ। এটা তিনটা আমি আপনাদেরকে ডবল ডোর দেখালাম, তিনটা 3 মডেল, কিন্তু মাল সেম, 500 লিটারও সেম, সবকিছু সেম। এটা আমরা দাম দিয়েছি কত জানেন দাদা? মাত্র 80,000 টাকা। 80। আর কেউ যদি সুপার ব্লকের রেফারেন্স করে ওই কারণে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 75,000 টাকা আমাদের কাছে ডবল ডোর নিতে। আচ্ছা ভাইয়া, আপনার এই মালও ইনটেক, আবার শোরুমে ধরেন, শোরুম থেকে কেউ যদি এরকম ইনটেক মাল নিতে চায় তাহলে কত দাম পড়তে পারে? শোরুম দাম হচ্ছে দাদা এটা এখন বর্তমানে 1,32,430 টাকা, 1,32,430 টাকা ফিক্সড প্রাইস, শোরুম প্রাইস। আচ্ছা, কিন্তু আমরা দিচ্ছি কত? মাত্র 80,000 টাকা দিয়ে আপনাদের ভিডিওর জন্য রেফারেন্সে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 75,000 টাকা। 75,000 তাহলে 1,32,500 টাকার জিনিস পাচ্ছে মাত্র 75,000 টাকা। কি জন্য পাচ্ছে সেটা একটা প্রশ্ন আসতেছে ভাই, আপনার মালে কি বা কি প্রবলেম বা কি আসল বিষয়? কোম্পানিতে দাদা আমরা সিঙ্গারের অ্যাভেলেবেল প্রোডাক্ট নিই। আমি আপনাকে একটা জিনিস দেখাই, সাপোজ এই দেখেন আমার সাথে আসেন,
দেখেন আমার কাছে সিঙ্গারের কত প্রোডাক্ট দেখেন, ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে না দাদা? এখানে কমের মধ্যে একেবারে পালা দিতে গেলে 50-60টা মাল পড়ে আছে। এই দেখেন আমি আপনাকে আরো দেখাই, এই দেখেন যমুনার এখানে প্রোডাক্ট না হলে 20-25 পিস এক লাইনে পড়ে আছে। দেখেন অনেক প্রোডাক্ট প্যাকেট করা এখনো খুলি নাই, আনবক্স করি নাই। এদিকে আসেন দাদা আরো দেখাই দিই, এখানে দেখেন অনেক, এখানে আরো আনবক্স করি নাই এখনো মাল, দেখছেন এখনো বেল মারা, এখনো কোম্পানির বেল মারা, এখনো আনবক্স করি নাই। তো বিভিন্ন কোম্পানি থেকে আমরা লবিং এর মাধ্যমে মাল নিয়ে থাকি, ইনটেক ব্র্যান্ড নিউ কার্টন করা মাল নিয়ে থাকি। তো সাপোজ এই দেখেন, এই জায়গায় দেখেন, এই জায়গায় একটু স্পট হয়ে গেছে হালকা, এই জায়গায় দেখছেন দাদা, এই ছোটখাটো স্পট গুলার কারণে কোম্পানি মালগুলা সেল করে না। যেমন কি এখানে একটা স্পট আছে দেখেন পিছনের সাইডে, দেখছেন এই ছোটখাটো। আপনি যদি শোরুমে যদি 1,32,500 টাকা দিয়ে ফ্রিজ কিনেন, প্রায় 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা একটা ফ্রিজ কিনলে ফ্রিজটা যদি স্পট থাকে, আপনি নিজে ডেলিভারি নেবেন না আমি ডেলিভারি নেব না? তো ওই ছোটখাটো স্পট গুলোর জন্য লেবারের মাথায় করে এগুলো তো বাইরের থেকে আসে, বাইরের সেটিং, বাংলাদেশে ফিটিং না, এগুলো হচ্ছে বাইরের অরিজিনাল বাইরের ফিটিং, থাইল্যান্ড ইন্ডি ফিটিং বা বাইরের ফিটিং, ঠিক আছে দাদা? তো জিনিসগুলো যখন হালকা একটু দাগ খেয়ে যায় বা একটু টেপ খেয়ে যায়, শোরুমে কি করে এগুলা অ্যালাউ করে না, শোরুম থেকে এগুলা অকশন করে দেয় বা বিভিন্ন কোম্পানি থেকে বন্দর থেকে ডাইরেক্ট অকশন করে দেয়। তো ওগুলো আমরা অকশনে কিনে এনে অর্ধেক দামে সেল করতেছি। মাল কিন্তু ফিটিং অরিজিনাল, একেবারে অরিজিনাল ফিটিংস এর মাল, অরিজিনাল। আপনার মেকানিক এনে দেখে খুলে নিয়ে যাবেন, 5 বছর কম্পাসের গ্যারান্টি সহকারে, ঠিক আছে দাদা? আমি লিখে দিব, কিন্তু ওই দামটা মনে করেন শোরুম দাম থেকে অর্ধেক দামে, কারণ ওই হালকা একটু ট্যাপ দাগের কারণে। এটা কিন্তু কোনো বিষয় না বা দেখাও যায় না, এটা আমরা সামনাসামনি যে দেখতেছি। কিন্তু ওইটা যখন ট্যাপটা একটু হালকা করে দেখেন পিছনের সাইডে, এই শুধু এটা, ঠিক আছে দাদা? এটা কিন্তু বোঝা যায় না, এটা কিন্তু কোনো বিষয় না, পিছনে চলে যাবে। মালটা কিন্তু নতুন, সামনের শোটা দেখেন একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ সবকিছু। তো আমরা দিচ্ছি এটা মাত্র 75,000 টাকা। আর যমুনার প্রোডাক্ট আছে ওইটা আমরা দোকানের স্যাম্পল আছে, দোকান থেকে আমরা দেখাই দিব, এগুলো প্যাকেট থেকে বের করি নাই, যারা মালটা নিবে দোকানের শো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিয়ে দিবে ইমো হোয়াটসঅ্যাপে, সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে, আমরা সুন্দর করে ওনাকে ভিডিও করে দেখাই, মালটা চালা দেখে প্যাকেট করে আছে, মডেল দেখে প্যাকেটটা তুলে দিবে, গাড়িতে চলে যাবে। আর আমরা কুরিয়ারের মাধ্যমে দাদা অল বাংলাদেশে মাল ডেলিভারি করি, এসি পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তারপর এজিআর, তারপর হচ্ছে সদাগর, তারপর হচ্ছে রেনবো, তারপর করতোয়া, এগুলোর মাধ্যমে আমরা মাল ডেলিভারি করে থাকি। আর আমাদের সিস্টেম হচ্ছে আপনার থেকে সরাসরি কল না দিয়ে যে ফ্রিজটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা দেখে আপনাকে কিছুক্ষণ পরে রিপ্লাই দিব। হয়তো কাস্টমার থাকে দোকানে ঝামেলা থাকি রিপ্লাই দিতে পারি না বা কল রিসিভ করতে পারি না, কারণ ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমরা রিপ্লাই দিব। ঠিক আছে দাদা? তো যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবে, আর প্রতিটা মালে কম্পাসের 5 বছর গ্যারান্টি থাকবে। আরেকটা মূলত বিষয়, যেটা মেন বিষয়, সেটা আপনি আছেন আমি আছি, সরাসরি কাস্টমারদেরকে বলে দিই যে ফ্রিজটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিয়ে দিবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের ডেলিভারির আগে 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। আপনার কুরিয়ার থেকে আপনি নিজের দাঁড়ায় থেকে প্রোডাক্টটা খুলে দেখে সবকিছু দেখে আপনার প্রোডাক্টটা আমাকে ফোন দিয়ে বলবেন যে দাদা প্রোডাক্ট ওকে, আপনি মালটা ডেলিভারি নেবেন, আমার বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবেন, আমি কুরিয়ার থেকে বাকি টাকাটা বুঝে নিব। ঠিক আছে দাদা? তো আমাদের অ্যাডভান্সটা নেওয়ার কারণ আপনার এই প্রোডাক্টটা আমি এখান থেকে কুরিয়ার সার্ভিসে পাঠাতে 500 টাকা খরচ আছে। রাইট। তো কুরিয়ার থেকে আপনার মালটা এখানে যেতে 700-800 বা 1,000 টাকা খরচ আছে। কত হয়েছে দাদা? প্রায় 1,500 টাকা। তো প্রোডাক্টটা যদি আপনি কোনো কারণে রিসিভ না করেন, প্রোডাক্টটা আবার রিটার্ন চলে আসবে। তো রিটার্ন আসলে আমার 1500 কত টাকা খরচ দাদা? 3,000 টাকা। তো আমার মালটা কস্টিং খরচ আছে না একটা, তো এই কারণে আমরা 4,000 টাকা অ্যাডভান্স নিয়ে নিই, বাকি টাকা কন্ডিশনে পাঠাই। বাকি টাকাটা আপনি কুরিয়ার থেকে আমাকে যে পার্টে ফোন দিবে ভাই আমার মালটা খুলে দেখেন, কোনো অসুবিধা নেই, খুলে দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবেন, আপনার মালটা আপনি নিয়ে যাবেন। ঠিক আছে দাদা? তো আমরা আবার দোকানে আপনাদেরকে আরো মাল দেখাবো। আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে নতুন মডেলের ফ্রিজ, একেবারে আপডেট মডেল, যেটা মার্কেটে লঞ্চ হয়েছে মাত্র 2 থেকে 2.5 মাস হচ্ছে, বেশি হয় না। এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার বলতে এই দেখেন লেখা আছে মালের গায়ে নো স্টেবিলাইজার, মানে ফ্রিজের সাথে স্টেবিলাইজার লাগবে না, এটা ফ্রিজের সাথে স্টেবিলাইজার সেটিং করা আছে। তো এটার ভিতরে আবার নিচে একটা স্ট্যান্ড আছে, ওটা আমাদের এখানে আছে, আমি দিয়ে দিব নিচে জুরি সিস্টেম স্ট্যান্ড, ওটা টান দিলে বের হয়ে যাবে। আদা রসুন পেঁয়াজ রাখবে, আবার ভিতরে ঢুকাই দিবে। আপনার আদা রসুন পেঁয়াজ যেন ইন্দুর টিন্দুর পেঁয়াজ টিয়াজ নিয়ে যেতে না পারে, নিচে সেটিং করা আছে। আবার এটার মধ্যে কিন্তু 20 দিন একেবারে খাবার ফ্রেশ থাকবে। অন্যান্য ফ্রিজে যেরকম মাছ গুস্তটা রাখছেন, মনে করেন এখন মাছ গুস্ত থেকে রক্ত টানে ফেলবে, তো মনে করেন খাবারটা খেয়ে স্বাদ পাবেন না, ওইরকম না। মনে করেন আপনি খাবারটা রাখছেন 20 দিন, টানা লেখা আছে 20 দিন ধরে আপনি খাবারটা একেবারে ফ্রেশ, মানে একবার ফ্রেশ থাকবে। ওই সাগর থেকে মাছটা যেভাবে আনছেন
ফ্রিজ থেকে বের করে রান্না করলে ওই স্বাদটাই পাবেন। এটা মন চাইলে আপনি দেখেন, এখনো কিন্তু ট্যাবিং খোলা হয় নাই, ট্যাব খুলে আপনাকে দেখাই, এই দেখেন একেবারে মন চাইলে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে। ঠিক আছে দাদা, মন চাইলে ভিতরে থাক, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে না, আবার মন চাইলে আপনি ড্রয়ার দিয়েও কি দাদা ইউজ করতে পারতেছে। ঠিক আছে দাদা, তো নিচে হচ্ছে যে ডিপ, উপরে হচ্ছে যে নরমাল। দেখেন দাদা এলইডি লাইট সিস্টেমে, উপর হচ্ছে যে নরমাল। এটা হচ্ছে যে সিঙ্গারের 260 লিটার ফ্রিজ। এটা আমরা দাম দিয়েছি আপনার 32,000 টাকা, কিন্তু ডিসকাউন্টে রাখতেছি মাত্র 27,000 টাকা ডিসকাউন্ট দিলেন। হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট। তো মনে করেন এটা মার্কেট দাম হিসাব করতে গেলে এটার দাম আছে 52,000 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকা। আপনাকে আরো একটা ফ্রিজ দেখাই, ধরে করেন এটার মধ্যে সেম, এটার মধ্যে ছোট সাইজ 231 লিটার। এটা কিন্তু লেখা আছে 20 ডেজ খাবার ফ্রেশ। এটা কিন্তু লেখা আছে নো স্টেবিলাইজার, 135 ভোল্ট, এর জন্য কোনো স্টেবিলাইজার লাগবে না। হ্যাঁ এটা কিন্তু উপরে ডিপ, নিচে কিন্তু নরমাল। উপরে ডিপ, হ্যাঁ নিচে কিন্তু নরমাল। হ্যাঁ এটা আমরা দিচ্ছি আপনার বর্ডারলেস, আবার কিন্তু বর্ডারলেস। এটাও দিচ্ছি মাত্র আমি দাদা এই সর্বশেষ 27,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র দিচ্ছি 25,000 টাকা। 25,000 টাকা। ওকে হ্যাঁ দাদা, আমরা এখন আপনাদেরকে দেখাবো সিঙ্গারের এক কালার ফ্রিজ, যারা এক কালার পছন্দ করে। যেমন কি এটা চকলেট ফ্লেভার। দেখেন দাদা এই কালারটা কিন্তু অনেক আমার দোকানে যতই কাস্টমার আসে মানে মালটা থাকে না, সেল হয়ে যায়। তো তারপরে আমি একটা মাল গোডাউনে রাখছিলাম, ওইখান থেকে আজকে আপনার ভিডিওর জন্য নিয়ে আসছি প্রোডাক্টটা, বুঝছেন দাদা। এক কালারের মধ্যে একটা প্রোডাক্ট দেখেন, একেবারে আনকমন, এটাকে বলা হয় আনকমন প্রোডাক্ট। দেখেন দাদা ডিপ যতটুকু নরমাল ততটুকু 50-50 দাদা, বুঝতে পারছেন। লিটার কত ভাইয়া? লিটার হচ্ছে 273 লিটার দাদা, 273 লিটার। গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড এবং কি বই সবকিছু আমাদের কাছে পাচ্ছেন দাদা। ঠিক আছে, আচ্ছা এই দেখেন মালটা কিন্তু এখনো ফোমও বের করা হয় নাই, এখান থেকে ওয়ারেন্টি কার্ড, আইসক্রিমটা, ডিবেটটা এবং চাবি সহকার আছে। আর আমাদের প্রতিটা মালে ইনটেক প্যাকেট এবং কি স্ট্যান্ড সহকার আছে। দেখেন দাদা স্ট্যান্ড সহকার আছে। আর কোম্পানি থেকে 10 বছর, আমার থেকে 5 বছর কম্প্রেসর গ্যারান্টি। মালটা কিন্তু নতুন। এবার প্রশ্ন আসতেছে আপনি কেন আমাকে 5 বছর কম্প্রেসর গ্যারান্টি দিচ্ছেন, 10 বছর কেন দিচ্ছেন না? হ্যাঁ এখন আমার মালটা হচ্ছে যে একটু দাগ বা স্পট শুধু, এটা কিন্তু বোঝা যায় না। তো দাগ বা স্পটের জন্য কোম্পানি মালটা নতুন মালটা দিয়ে দিছে। তো মালটা শোরুমে সেল করতেছে কত? 48,430 টাকা। আচ্ছা তাহলে 48,000 অর্ধেক কত আসে দাদা? 24,000। তো আমি দিচ্ছি 24,000 টাকা। তো আমি ওয়ারেন্টিটা অর্ধেক দিচ্ছি। আপনি আমাকে 26,000 টাকা দেন, আমি 10 বছর দিচ্ছি। আচ্ছা আপনি আমাকে 2,000 টাকা বাড়া দেন, আমি 10 বছর দিচ্ছি। লিখে দিয়ে দিব ওটাই গ্যারান্টি ওয়ারেন্টি কম্প্রেসরের মেমোতে। তো আপনি আমাকে 2,000 বাড়া দিবেন, দিচ্ছি 10 বছর, 2,000 কমাই দিবেন, দিচ্ছি 5 বছর। মাল কিন্তু 15-20 বছরের কিছু হবে না, একেবারে ইজিলি চলবে। নতুন প্রোডাক্ট 273 লিটার 16 সেফটি। হ্যাঁ দাম পড়তেছে আমাদের কাছে মাত্র 24,000। 10 বছর গ্যারান্টি হলে পড়তেছে 26,000। তাহলে আমি আপনাকে দেখাবো সিঙ্গারের 333 লিটার, মানে এটা হচ্ছে সিঙ্গারের লাস্ট প্রোডাক্ট, মানে একেবারে বড় প্রোডাক্ট, এর থেকে বড় প্রোডাক্ট আর হয় না। রাইট, লাস্ট প্রোডাক্ট, এটা আর বড় হয় না। দেখেন দাদা 65% এনার্জি সেভিং মালটাতে, মানে 65% এনার্জি সেভিং, মানে এটার সাথে কিছু লাগবে না, লাইন দিলে ফ্রিজ চলবে। আপনার বরফ হবে, মাছ গুস্ত রাখবেন, বরফ হবে, ফ্রিজটা অটোমেটিকলি অফ। অটোমেটিকলি বরফ হওয়ার পর অফ হয়ে যাবে, কম্প্রেসর অফ হয়ে যাবে, লাইট জ্বলবে। তো যখন 5-6 ঘন্টা পরে বরফটা আবার কমে আসবে, আবার অটোমেটিকলি স্টার্ট হয়ে চালু হয়ে যাবে। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়। মালটা কিন্তু লেখা আছে বিদ্যুৎ সাশ্রয়। মাসে 100 থেকে 120 টাকা কারেন্ট বিল আসবে, এর থেকে বেশি আসবে না। কভার টেপ, কর্নাসার কম্প্রেসরের কয়েল পুরোটা কভার, যারা কভার খুঁজে কভার। আর 600 গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়। খাবার দাবার একেবারে ফ্রেশ থাকবে। আচ্ছা হ্যাঁ, কোনো একটু দুর্গন্ধ থাকবে না, একেবারে ফ্রেশ থাকবে। দেখেন দাদা ডিপটা কেউ যদি মনে করেন কুরবানের জন্য ডিপ ফ্রিজ নেওয়ার ইচ্ছা হয়, ডিপ ফ্রিজ আর নিতে হবে না। দেখছেন দাদা এত বড় ডিপ, মন চাইলে আমি ঢুকে দেব, আমি ঢুকে দেখাইতে পারবো, এটাতে থাক করলে আমি ঢুকে দিতে পারবো ওইরকম। এটার দাম দিয়েছে আমি দাদা 28,000 টাকা। এটা লিটার পার ভিডিওর জন্য 333 লিটার, পাই 20 সেফটি বেশি। তো এটা হচ্ছে গ্লাস ডোর একটা ফ্রিজ। আমার প্রতিটা প্রোডাক্টে কিন্তু গ্লাস ডোর ছাড়া আমার কাছে কোনো প্রোডাক্ট নেই। আমি দাম দিয়েছি দাদা আপনার এটা মাত্র 28,000, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 27,000 টাকা। এই সেম প্রোডাক্ট এইখানে একটা আছে দাদা, দেখেন 27,000, এইখানে একটা আছে সেম 27,000। এই দেখেন দাদা, এটা খুলে দেখাই আপনাকে, একেবারে ইনটেক। হ্যাঁ বই কার্ড সবকিছু আছে, দেখেন। এটা হচ্ছে যে আমার প্রতিটা মাল কিন্তু নতুন, একেবারে ব্র্যান্ড নিউ। এই দেখেন চাবি,
এই দেখেন এই আইসক্রিমের টাই ডিমের টাই, এই দেখেন এখানে বই সবকিছু আছে, সবকিছু আছে, মানে একটা ফ্রিজে যা যা দরকার সবকিছু থাকবে এবং কি ইনটেক প্যাকেট সহকারে থাকবে দাদা। আচ্ছা, নতুন প্যাকেট সহকারে থাকবে। এখন কিন্তু ফোমও বের করা হয় না দাদা, দেখেন এখানে ফোম। আবার একটা জিনিস আপনাকে দেখেন, এই ফ্রিজটাতে দেখেন আপনাকে ডিপে কি জিনিস রাখার ব্যবস্থা আছে? ডিপে? হ্যাঁ ডিপে নাই, এখানে এখানে এই জিনিসটাতে কিন্তু ডিপে জিনিস রাখার ব্যবস্থা আছে। ও মানে এটা সুন্দর ডিজাইন করছে 330 লিটার। ও দাদা মাত্র দিচ্ছি 27000 টাকা। 27000 টাকা। এখানে আরেকটা ফ্রিজ দেখেন 273 লিটার। 273 লিটার, আবার 273 লিটার এগুলো ব্র্যান্ডের ফ্রিজ, এগুলো সবকিছু গুলো কিন্তু এক কালারই করে। ঠিক আছে দাদা, এটাতে কিন্তু 65% এনার্জি সেভিং, কভার টিউব, কন্ডেন্সার, বিদ্যুৎ সাশ্রয় সবকিছু কিন্তু মালের সাথেই দেওয়া আছে। এখন দাদা এটা কিন্তু উপর ডিপ, নিচে কিন্তু নরমাল একেবারে ইনটেক। দাদা কালারটা দেখলে না মন জুড়াই যায়, মানে কালারটা এত অসম, এত সুন্দর একটা কালার, মানে দারুণ একটা কালার। যারা এক কালারের মধ্যে আমাকে এক কালার দিবেন, যেমন কি আমরা কিন্তু মানুষের কাপড় কিনতে গেলে বুঝি আমাকে এক কালার একটা শার্ট দেন, এক কালার একটা গেঞ্জি দেন। তো আমি বলবো এক কালার যারা চয়েস করে আপনি এই প্রোডাক্টটা নেন বা এই প্রোডাক্টটা নেন। দেখেন এক কালারের মধ্যে এগুলোর মধ্যে ডিজাইন, মানে এই একটা আছে এক কালারের সিঙ্গারের, এটা আছে এক কালারের, আর এগুলো ডিজাইন। ঠিক আছে দাদা, এটা দিচ্ছি মাত্র 24000 টাকা। আর 10 বছর গ্যারান্টি নিলে 26000 টাকা, 5 বছর গ্যারান্টি নিলে দিচ্ছি 24000 টাকা। তো দাদা আরেকটা দেখাবো আপনাকে, মার্বেল কালার। এটা হচ্ছে মার্বেল, এটাকে বলা হয় মার্বেল। দেখুন দাদা ক্যামেরাটা একটু সামনে আনো, এটা পুরোটা মার্বেল, ডায়মন্ডের। হ্যাঁ ডায়মন্ডের মার্বেল, হ্যাঁ জ্বলতেছে। যারা 50 ডিপ খুঁজে 50 নরমাল খুঁজে, দেখুন দাদা এটা নরমালটা কত বড়, দেখুন নরমালটা অনেক বড় না? হ্যাঁ ডিপটা কিন্তু ছোট, ডিপটা একটু ছোট। হ্যাঁ ডিপটা ছোট। হ্যাঁ আর এটা কিন্তু আপনি দেখেন ডিপটা যতটুকু নরমালটাও ততটুকু, নরমালটা ততটুকু 50-50 যারা 50-50 খুঁজে। আর এটা ডিপের মধ্যে 120 কেজি গোস্ত আসবে। 120 কেজি? 120 কেজি যদি চাপাচাপি করে রাখে, খোলামেলা করলে 110 কেজি আসবে। আচ্ছা আচ্ছা। আর নরমালও দেখেন সেম, অনেক বড়, সেম 50-50, নতুন একেবারে নতুন প্রোডাক্ট। এটাকে বলা হয় মার্বেল কালার। মার্বেল, হ্যাঁ মার্বেল। 65% এনার্জি সেভিং, কভার টিউব, কন্ডেন্সার, বিদ্যুৎ সাশ্রয়। একটা ফ্রিজে যা যা থাকার দরকার সব সেট কিছু আছে, লাইন দিলে চলবে, ঠান্ডা মান্ডা সব ওকে। আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারবেন বা ভিডিও কলে দেখে অনলাইন অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে যে চট্টগ্রাম মাটিলি চেয়ারম্যান ঘাটা মসজিদের অপোজিট বরাবর, চেয়ারম্যান ঘাটা মসজিদের অপোজিট বরাবর রনির পজিশন নবীন ভাইয়ের দোকান। বুলার সদরের বাড়িঘাটার সামনে, বুলার সদরের বাড়িঘাটার সামনে মেইন রোডের সাথে আমাদের দোকান, বা দিদার মার্কেটের পাশেই আমাদের দোকান। দিদার মার্কেট বা মসজিদের অপোজিটে বা বুলার সদরের বাড়িঘাটার গাড়ির সামনে 3টা লোকেশন দিয়েছে, যে কাউকে বললে দেখাই দিবে। তো এটা হচ্ছে 50 ডিপ 50 নরমাল, এটা হচ্ছে 243 লিটার, মানে 250 লিটার ধরে। তো এটা হচ্ছে আপনার 16 সেফটি। এটা আমি আপনাদের দাম দিয়েছি মাত্র 27000 টাকা, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট করে মাত্র 24000 টাকা। 24000 টাকা। মার্বেল কালার আরেকটা আছে দেখুন দাদা, এটা হচ্ছে মার্বেল সেম না? এই তিনটা সেম, একটা দুইটা তিনটা সেম। এটা হচ্ছে এস্টার, এটা হচ্ছে রাত্রে জ্বলবে, এগুলো জ্বলবে। হ্যাঁ রাত্রে জ্বলবে, এগুলা কিন্তু রাত্রে জ্বলবে, মানে আকাশে তারা যেরকম জ্বলে ওইরকম জ্বলবে। দেখুন দাদা এগুলা কিন্তু সেম, এই দেখেন সেম ইনটেক ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে নিউ, একবারে নিউ, আপনার ব্র্যান্ড নিউ। এটা 24000। আর যারা নরমাল বড় খুঁজে, ডিপটা ছোট খুঁজে, এটা হচ্ছে তাদের জন্য। আচ্ছা দেখুন দাদা ডিপ, এটা হচ্ছে ডিপ একটু ছোট, নরমাল হচ্ছে বড়, এটা হচ্ছে 60-40। আচ্ছা আপনার এটা কিন্তু দাদা ফুলটা কিন্তু অনেক সুন্দর, ফ্রিজটা ফুলটা কিন্তু অনেক সুন্দর, অনেক মারাত্মক। ফুলটা দেখলে মানে একটা মনের মধ্যে ওই মনে হচ্ছে বাঁশ বাগানে বসে আছি, আকাশে ফুলগুলো খেলতেছে, ওরকম মনে হচ্ছে, বুঝছেন দাদা? তো ওইটা হচ্ছে যে ওইরকম একটা প্রোডাক্ট আমি দাম দিয়েছি। এই প্রোডাক্টটা হচ্ছে 220 লিটার, মানে 220 লিটার 14.5 সেফটি। আর এটা কিন্তু আমার কাছ থেকে 5 বছর কম্প্রেসর গ্যারান্টি পাবে। আর ফ্রিজের সাথে যা আছে সবকিছু কিন্তু লেখাই আছে, সবকিছু ওকে। আমরা সময় স্বল্পতার কারণে বারবার বলছি না, ফ্রিজগুলো সবগুলো ইনটেক একেবারে ব্র্যান্ড নিউ। এটা আমি দাম দিয়েছি মাত্র 26000, আর আপনার ভিডিওর জন্য দিচ্ছি মাত্র 24000 টাকা। 24000 টাকা। ওকে। আরেকটা কিন্তু 273 লিটার, দেখেন এতক্ষণ 273 লিটার দেখাইছি, মানে কি এক কালার। হ্যাঁ। আর এখন দেখাচ্ছে ফুল ওয়ালা, ফুল। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ভাই। হ্যাঁ একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এখানে সুন্দর, দেখি দারুণ একটা ফুল দিছে। হ্যাঁ এটা কিন্তু আমাদেরকে দেখাও যাচ্ছে দাদা, এটা আমাদেরকে দেখাও যাচ্ছে। দেখুন দাদা উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল, একেবারে নতুন একটা প্রোডাক্ট। এটাও দিচ্ছি মাত্র 24000 টাকা। 24000 টাকা। ওকে। এবার দেখাবো আমরা দাদা যমুনার প্রোডাক্ট, যমুনার প্রোডাক্ট। ঠিক আছে দাদা? দাদা প্রজাপতি ইয়া দেখছেন কখনো? ময়ূর দেখছেন? ময়ূর লাগতেছে, ময়ূরের পাখাটা যেন মানে লাগাই দিছে ওরকম। ওয়াও
দেখি তো তুলেন তো। দেখেন দাদা, এটা ময়ূরের পাকাটা একেবারে লাগাই দিছে, দেখছেন দাদা? এটা কিন্তু এখনো সিল প্যাক, এটা কিন্তু এখনো খোলা হয়নি, সিল প্যাক দেখেন দাদা, এখনো বেল সিল প্যাক আপনার। তো এটা হচ্ছে দেখেন দাদা স্মার্ট কম্পাসার, ইনভার্টার স্মার্ট কম্পাসার যমুনা। এটা সেটিং কোথাকার সেটিং নাম যমুনা তো সবাই জানে বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু বাংলাদেশে তো এটা সেটিং হয় না, সেটিং হয় তো বাইরে দেখে দিছে কোম্পানি। দেখেন দাদা সেটিং কোন জায়গায় লেখা আছে আপনি নিজে বলেন। জার্মানি, বিসার জার্মানি। এটা 5 সেটিং মানে পুরো ফ্রিজ সেটিং হয়ে জার্মানি, জার্মানি থেকে বাংলাদেশে আসছে। জার্মানি এটা কিন্তু বন্দর হয়ে আসছে আবার বাইরে থেকে। তো এটা একেবারে নতুন একটা প্রোডাক্ট, আপনাকে ভিতরটা দেখেন, এটা কিন্তু গ্লাস ডোর দেখেন, দেখেন বরাবর এখানে কিন্তু ট্যাপ গুলা খোলা হয়নি এখনো, দেখেন ট্যাপ গুলা এখনো খোলা হয়নি এবং ফোম টম সহকারে একেবারে ইনটেক। দেখেন টক্সি সহ এটা শুধু 50 ডিপ 50 কিন্তু নরমাল, 50 নরমাল। এটা কিন্তু আমাদের না, কোম্পানির সিল, একেবারে সিল। এটা প্রয়োজনে শোরুমে গিয়ে যাচাই করে আসতে পারবে। এই যে জার্মানি লেখা আছে, শোরুমে কিন্তু গিয়ে যাচাই করে আসতে পারবে, সিল অরিজিনাল কোম্পানির সিল। তো দাদা এটা শোরুম দাম আছে 48,000 টাকা। 48, হ্যাঁ। তো শোরুম থেকে 12% বা 10% বা 11% 12% ডিসকাউন্ট দিয়ে আসে, মানে আসতেছে কত 41,300 টাকা, মানে শোরুম দাম। যেটা শোরুমওয়ালা আপনাকে শোরুম দাম থেকে 100 টাকা কম দিতে পারবে না, এই দাম থেকে 100 টাকা কম দিতে পারবে। যদি 100 টাকাও কম দেয় সেটা শোরুমওয়ালা যে পকেট থেকে দিতে হবে, পকেট থেকে দিতে হবে। তো আমি আপনাকে বলি দাদা, তাহলে আমরা শোরুম দাম থেকে যেটা রেগুলার প্রাইস বিক্রি করতেছে ওইখান থেকে আপনাকে 35% আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি। 35% মানে অর্ধেক দামে চলে আসছে সেই হিসেবে 35%। তাহলে 41,300 থেকে আমি যদি 35% দিই, তো আমি আপনাকে এবার ডিসকাউন্টে দেখাই 41,300, ঠিক আছে দাদা? বিয়োগ 35% কত আসতেছে দাদা? 26,845 টাকা। তার মানে দেখেন 41,300 টাকার একটা প্রোডাক্ট চলে আসতেছে কত দাদা? মাত্র 26,845 টাকা। মানে এটা হচ্ছে একেবারে ফিক্সড প্রাইস। আপনার সাথে কথাবার্তা যদি হয় সবকিছু মিলে মালটা কিন্তু প্যাকেট সবকিছু আছে, দেখেন একবার ব্র্যান্ড নিউ ইনটেক, একেবারে ব্র্যান্ড নিউ। তাহলে মাত্র দিচ্ছি কত আপনার? 26,845 টাকা। 45 টাকা বাদ দেন, 26,800 টাকা। কথাবার্তা হলে শুধু প্যাকেটটাই দেখেন, এখন পলি আছে, প্যাকেটটা ঢুকা দিয়ে বেল মেরে পাঠা দিন, ঠিক আছে দাদা? তো এবার যমুনার আমরা আরো দেখাচ্ছি যমুনার প্রোডাক্ট। দেখেন দাদা, এটা কিন্তু যমুনা একটা বিসিএম ডোর, এতক্ষণ দেখাইছে এটা গ্লাস ডোরের প্রোডাক্ট, এখন দেখাচ্ছি আমি আপনাকে বিসিএম ডোরের প্রোডাক্ট, ঠিক আছে দাদা? এই দেখেন উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নরমাল। হ্যাঁ, এটা লিটার কত ভাইয়া? এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাচ্ছে আমাদের কাছে 18,000 টাকা। লিটার কত? লিটার হচ্ছে লেখা আছে দাদা এখানে, দেখেন 200 লিটার। 200 লিটার, হ্যাঁ। এটাতে কেজিও লেখা আছে, 57 কেজি। আচ্ছা আচ্ছা। সেটিং বিসার জার্মানি, হ্যাঁ। আর 600 গ্যাস। তো এটা মাত্র পাচ্ছে 18,000 টাকা। 18,000 টাকায়। তো এবার দেখাবো সিঙ্গারের কিছু প্রোডাক্ট আপনাদেরকে, ঠিক আছে দাদা? যমুনা প্রোডাক্ট আরো আছে, আমি আপনাকে আরো দেখাচ্ছি। এই দেখুন, আগে সিঙ্গারের প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে সিঙ্গারের একটা 200 লিটারের প্রোডাক্ট। 200 লিটার, হ্যাঁ। এটা হচ্ছে ব্ল্যাক ফুল, এটা হচ্ছে পুরোটা ব্ল্যাক ফুলের মধ্যে, ঠিক আছে দাদা? ব্ল্যাক ফুলের মধ্যে এটা দিচ্ছি মাত্র আমি 22,000 টাকা। 22,000 টাকা, আরো 2,000 টাকা কম, 20,000 মাত্র 20,000 টাকায় দিচ্ছি। মানে 200 লিটার একটা প্রোডাক্ট, একবারে নতুন প্রোডাক্ট। 200 লিটারের মধ্যে আমার কাছে বিভিন্ন কালার আছে দাদা, আমি আপনাকে দেখাই। এই দেখেন, এই ফ্রিজটাতে কিন্তু 65% এনার্জি সেভিং, কভার টিউব, কন্ডেন্সার, বিদ্যুৎ সাশ্রয় সবকিছু আছে। আর কালার কম্বিনেশনটা দাদা আমি আপনাকে নিজেই দেখেন দাদা, এখানে ফুলগুলো না এত সুন্দর লাগে বলার বাইরে। ভিডিওতে ভালোভাবে বোঝা না গেলেও তবে জিনিসটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ। এই দেখেন দাদা, উপরে ডিপ, নিচে নরমাল। এটা হচ্ছে 200 লিটার, এটা হচ্ছে 200 লিটার, এটা হচ্ছে 200 লিটার, এটাও 200 লিটার। 200 লিটার, তাহলে 200 লিটারের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা প্রোডাক্ট আছে। মাত্র দিচ্ছে কত জানেন? 20,000 টাকা। 20,000 টাকা। যার যে কালার পছন্দ, হ্যাঁ, যে কালার পছন্দ ওই কালার নিতে নিয়ে যাবেন। হ্যাঁ, তাহলে দাদা আমি আপনাদেরকে আরেকটা যমুনার প্রোডাক্ট দেখাবো। এটাকে এগুলা কিন্তু কার্টন করা, দেখেন সাইডে কিন্তু কার্টন রেখে দিয়েছি, কার্টন রাখছেন। এখানে কিন্তু আমি আঙ্কেল যমুনা প্রোডাক্টটা খুলে দেখুন আঙ্কেল। এটা আঙ্কেল যমুনার ফ্রিজটা রবীন্দ্র মাত্র খুলতেছে, আমরা আপনারা দেখুন, এটা আনবক্সিং দেখতে থাকুন। সিল প্যাক করা মা, এই যে
কারণ থাক ওখানে থাক। আঙ্কেল তাহলে অনেক কিনে বাইরে যান দেখুন দাদা, এটা কিন্তু এখনো পলি, উপরে পলি পর্যন্ত ওঠে না। দেখুন একেবারে পলি, দেখছেন মাল দেখুন, ভিতরে দেখলে আপনি বুঝতে পারবেন। মাল দেখুন, এই যমুনা প্রোডাক্ট গুলা দেখুন একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ। দেখুন দাদা, এটা কিন্তু আপনি ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারতেছেন। দেখুন ভিতরে থাক দেওয়া আছে, ভিতরে থাক দেওয়া, ডয়ার গুলা খুলে ফেললো পুরোটা তাক সিস্টেম হয়ে যাবে, পুরোটা আপনার তাক সিস্টেমে হয়ে যাবে। উপরে আবার ফ্যান, উপরে ফ্যান বলতে এটা নন পোস্ট সিস্টেম করছে, মানে বাতাসে বরফ করে ফেলবে। মানে যমুনা মানে এত ভালো একটা প্রোডাক্ট আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি হচ্ছে যে এই লাইনে আজকে 12 বছর ধরে ফ্রিজের ব্যবসা করতেছি। আচ্ছা, আমি নিজে 6 বছর ধরে সিঙ্গারে সার্ভিস করে আসছি, ওয়ালটনে সার্ভিস করছি। আমি দাদা এত ভালো প্রোডাক্ট আমার লাইফ আমি পাইনি। আমি এই প্রোডাক্টটা বিক্রি করে আমি নিজে স্যাটিসফাই, অনেক খুশি। এই প্রোডাক্ট এই পর্যন্ত নাহলে যমুনার আমি না হলে 300 প্রোডাক্ট বিক্রি করছি। আল্লাহর রহমতে একটা মালও কোনো কমপ্লেন নাই, আল্লাহর রহমতে কাস্টমারও খুশি। এই মালটা যারা যারা নিয়ে গেছে ওনার আত্মীয় স্বজনের জন্য আরো 2টা করে নিয়ে গেছে, আরো কাস্টমার পার্শ্ববর্তী নিয়ে আসছে, ভাই আমাদেরকে আরো প্রোডাক্ট দেন। ভাই আমি স্যাটিসফাই, সত্যি কথা যেটা, অনেক স্যাটিসফাই আমি আমার থেকে মালটা বিক্রি করে। দেখুন দাদা একেবারে নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে যমুনার লাস্ট বড়টা, লাস্ট বড় লম্বা। আমি কত ফুট? 5.5 ফুট। এটা হচ্ছে 7 ফুট, এটা হচ্ছে 7 ফুট দাদা, মানে এটা লাস্ট বড়, এর থেকে বড় আর হয় না যমুনার প্রোডাক্ট, বুঝছেন দাদা? এটা দাদা লিটার কত? এটা 348 লিটার। 348 লিটার আপনার এটা পাই 22-23 আচ্ছা, তাহলে এটা মার্কেট দাম আছে 49,800 টাকা। দেখুন দাদা আমি আপনাকে দেখা দিচ্ছি 765 এই দেখুন দাদা, এটা 49,800, ঠিক আছে দাদা? এই 35 এই 5% কত আসতেছে দাদা? 32,370। 370 টাকা বাদ 32,000 টাকা ধরবো। কালারটা আবার দেখা দেন দাদা, কালারটা দেখলে মন জুড়ে যায়। গোলাপ মানে একেবারে অসম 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 প্রো ম্যাক্স সেরকম দাদা। মানে আরো আরেকটা 200 লিটারের প্রোডাক্ট আছে ব্ল্যাক এর মধ্যে, দেখেন দাদা ওইটাও 20,000 টাকা নিতে পারবে। এটাও না? হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে একেবারে নতুন প্রোডাক্ট, তো কোনায় রেখে দিয়েছি। আরেকটা 273 এর মধ্যে এক কালার প্রোডাক্ট আছে না, এক কালার প্রোডাক্টও দেখেন একেবারে ব্র্যান্ড নিউ নতুন। তো আরেকটা কালার দেখাচ্ছি ওই মার্বেল কালারের, এটা 24,000 টাকা বললাম না দাদা, ওই লাল কালারের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক মার্বেল। দেখেন দাদা কালারটা দেখেন, মার্বেলটা দেখেন, নিচেও মার্বেল উপরেও কিন্তু পুরোটা মার্বেল কালার। এটা ডায়মন্ড কালার বলে, ডায়মন্ড। তো দেখেন দাদা 50 ডিপ 50 নরমাল, এই দেখুন 50 ডিপ 50 নরমাল দাদা। এটা দিচ্ছি মাত্র 24,000 টাকা দাদা। 24,000 টাকায়। তো দাদা আরেকটা ফ্রিজ দেখায় সিঙ্গারের, যেটা নরমাল বড় ডিপ ছোট, এখানে দেখাচ্ছি ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার। রেড কালার দেখুন দাদা একেবারে নতুন রেড এর মধ্যে, ঠিক আছে দাদা? এটা দিচ্ছি মাত্র 24,000 টাকা। 24,000 টাকা। এবার দেখাবো সিঙ্গার 208 রংধনু। এবার দেখাবো আপনাদেরকে রংধনু। দেখুন দাদা রংধনুতে এখনো কিন্তু পলি উঠে নাই, দেখছেন দাদা? এখনো কিন্তু পলি উঠে নাই একেবারে। এই ধরেন 1টা 2টা 3টা 4টা করে এখানে 7টা রং আছে, মানে আকাশে যেরকম রংধনু উঠে না ওই রংধনুর মতোই দাদা। আচ্ছা দেখুন উপরে কিন্তু নিচেরটা কিন্তু ডিপ, উপরেরটা কিন্তু নরমাল, বুঝছেন দাদা? এটা কিন্তু একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। দেখেন এখনো ওয়ারেন্টি কার্ড, মালের সাথে বই, আইসক্রিমের টাইডিমেরটা সবকিছু আছে, একেবারে নতুন প্রোডাক্ট ব্র্যান্ড নিউ দাদা, বুঝতে পারছেন? এখনো পলি পর্যন্ত উঠে না মাল। এটা হচ্ছে রংধনু কালার 210, এটা মাত্র 5 বছর ডাইরেক্ট গ্যারান্টি, কম্পাসের গ্যারান্টি। দেখুন দাদা এখানে কিন্তু কোম্পানি 10 বছর দিয়েছে, আমার থেকে যদি 10 বছর নেই পড়বে 26,000, আর যদি 5 বছর নেই পড়বে 24,000 রংধনু। আমার কাছে গ্যারান্টি ওয়ারেন্টি আপনার 2,000 বাড়া দিলে 5 বছর বেশি, 2,000 কম দিলে 5 বছর কম, 15 বছরও মাল কিছু হবে না, গ্যারান্টি আমি আছি। এবার দেখাবো বেকর প্রোডাক্ট। ভাই বেকর প্রোডাক্টে কি বলবো, এত চাহিদা। আমার কাছে বেকো প্রোডাক্ট ছিল 27 পিস, এই 3 দিনের 27 পিস প্রোডাক্ট থেকে মাল আছে মাত্র আর 10 থেকে 12 পিস, মানে এই 3 দিনের মধ্যে এত পরিমাণ বেকো সেল হয়। বেকো সম্পর্কে আমি বলি দাদা, এই দেখেন এটা কিন্তু আপনি বাড়াবেন ডিসপ্লে থেকে, এটা কিন্তু একটা ডিসপ্লে, পুরোটা একটা ডিসপ্লে, তো ডিজিটাল ডিসপ্লে এখান থেকে কিন্তু বাড়াবেন, ঠিক আছে দাদা? এইখানে কিন্তু আবার কমাবে। আচ্ছা, আবার এইখানে কিন্তু আপনার ফ্যানের ফাংশন সেটিং করবেন। আরেকটা জিনিস দেখাবো, আপনি মানে হা করে দেখা দেখবেন এটা সম্পর্কে বললে। এই দেখেন এটা ওয়াইফাই সিস্টেম, আপনার মোবাইল থেকে ওয়াইফাই অন করলে আপনার মোবাইলে ফ্রিজটা কানেক্ট হয়ে যাবে। তো যখন ফ্রিজটা কানেক্ট হয়ে যাবে এটা আপনি মোবাইল থেকে বাড়াবেন টেম্পারেচার, মোবাইল থেকে কমাবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন এটা মোবাইল থেকে আপনি কন্ট্রোলিং করতে পারবেন, চাইলে অফও করে দিতে পারবেন মোবাইল থেকে, সবকিছু মোবাইল থেকে। আর ফাংশন এখান থেকে সেটিং করতে পারবেন দাদা ডিসপ্লে থেকে।
দেখুন দাদা এটা কিন্তু আইস বক্স। দেখুন দাদা এটা কিন্তু আইস বক্স, এখনো ট্যাপ খুলে নাই, আইস বক্সের এখনো ট্যাপও খোলা হয়নি। আপনার এখান থেকে মারবে, এখান থেকে বরফ নিয়ে খাবে। ডিপে কিন্তু এলইডি লাইট, পুরোটা এলইডি। হ্যাঁ, তো এখানে কিন্তু ডিপের জিনিস টাকার ব্যবস্থা আছে। আচ্ছা, এটা কিন্তু বেকো, এটা হচ্ছে তুরস্কি, থাইল্যান্ডে একটা তুরস্কি রাষ্ট্র আছে, তুরস্কির মাল। এই মালটা অকশনে কেন আসছে, বন্ধ কেন দিয়ে, বন্ধ থেকে কেন অকশন হয়েছে, বা কোম্পানি থেকে কেন অকশন হয়েছে? এই দেখেন এখানে একটু দাগ, দেখেন এই একটু দাগের কারণে কোম্পানি মালটা নতুন মাল একেবারে, দেখেন এখনো ট্যাবও খোলা হয় নাই। দেখেন দাদা ট্যাবও খোলা হয় নাই। এই দেখুন এখানে মালের সাথে কাগজপাতি বই সবকিছু আছে মালের সাথেই। তো একেবারে নতুন একটা মাল। এটা দিচ্ছি কত দিয়ে জানেন দাদা? কত? 40,000। 40,000 আরো 5,000 কম, মাত্র 35,000 টাকা। 35,000 টাকা। আর এটা তো সিঙ্গার। সিঙ্গার, হ্যাঁ এটা হচ্ছে ভিতরে ডিসপ্লে দাদা, দেখুন এটা ভিতরে ডিসপ্লে, ভিতরে ডিসপ্লে সিস্টেম, এখান থেকে কন্ট্রোলিং হবে। এটা কিন্তু বেকরি মাল, কিন্তু জাস্ট সিঙ্গার নাম বসাই দিছে আর কি কোম্পানি। মানে এর নামে মালটা ভালো, তো অনেক ভালো মাল, তো এর নামে সেল করতেছে। আচ্ছা, মানে সিঙ্গারে বেকো আপনার বাইরে থেকে আনতেছে। আচ্ছা, আপনি কিন্তু সিঙ্গারের শোরুমে মালটা আগে ছিল, এখন বর্তমানে খুবই কম, কারণ মাল বাংলা বাইরে থেকে আসতেছে না, কমে গেছে। তো আমরা বেকো মাল একেবারে কম পাচ্ছি, একেবারে কম পাচ্ছি, পাই না বলে চলে। তো এটা করছে ভিতরে ডিসপ্লে, এটা কিন্তু করছে বাইরে ডিসপ্লে, দুইটা দুই কোয়ালিটি করছে। এটাকে নাম দিছে আপনার বাইরের কান্ডি তো বেকো। এটা কিন্তু বাইরে অনেক চলে, যারা বিদেশে থাকে প্রবাসী লোক বা ওরা বুঝতে পারবে, ওরা এখানে ইউজ করতেছে বেকো কোম্পানির মাল। তো এটা হচ্ছে সিঙ্গার, ঠিক আছে দাদা? তো এটা কিন্তু সিঙ্গার, এটা হচ্ছে 360 লিটার, 360 লিটার, 360 লিটার। এটা হচ্ছে বাইরে ডিসপ্লে, এটা ভিতরে ডিসপ্লে, এটা ভিতরে ডিসপ্লে। 35,000, 35,000, 35,000। ওকে, এবার দেখাবো বেকো 440 লিটার। 440 লিটার, এটা দেখেন 440, অনেক বড় দাদা। বাহ বাহ বাহ, এই দেখুন অনেক বড় একটা প্রোডাক্ট। ওরে বাবা, অনেক বড়, 440 লিটার। এটা আইস বক্স সবকিছু আছে। এটাও দিচ্ছে মাত্র 35,000 টাকায়। এটা 470 লিটার সিঙ্গার, এটা দিচ্ছে 35,000 টাকা। এবার দেখাবো দাদা ডাবল ডোর। আসেন, এই দেখুন, এই দেখুন এটা হচ্ছে সিঙ্গারের ডাবল ডোর। এটাতে কিন্তু লক আনলক করতে পারবে, এখানে বাড়াতে পারবে, এখানে কমাইতে পারবে। ঠিক আছে দাদা? এই দেখুন একেবারে নতুন একটা প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ, একেবারে নতুন ইনটেক মাল। এটা এক্সপোর্টটা কোথায় দেখাই দিব দাদা? এইদিকে আসেন, এই দেখেন এখানে একটা এক্সপোর্ট আছে, শুধু এই জায়গায় একটা এক্সপোর্ট আছে। মাল একেবারে নতুন, চালু, ডিসপ্লে, লক আনলক সবকিছু ওকে, গ্লাস ডোর মাল। 532 লিটার। এটা দিচ্ছে কত দিয়ে জানেন দাদা? মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকা। ওকে, ইনটেক মাল। আর একটা যমুনার প্রোডাক্ট দেখাচ্ছি, বুঝছেন? হ্যাঁ রবীন্দ্র, এটা কিন্তু একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন মনে হচ্ছে খুলতেছি প্রজাপতিকে বের করতেছি, মানে প্রজাপতি বের করতেছি, ওইরকম প্রোডাক্ট। প্রজাপতি বের হচ্ছে, হ্যাঁ প্রজাপতি বের হচ্ছে ওইরকম, একেবারে নতুন প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ। এই দেখেন, বাহ বাহ বাহ, মাল দেখলে না দাদা মন খুশি হয়ে যায়, ওইরকম মাল, বুঝতে পারছেন দাদা? একেবারে নতুন মাল, ইনটেক, একবার ব্র্যান্ড নিউ, একদম ইনটেক। হ্যাঁ, এটা হচ্ছে দাদা 200 লিটার। 200 লিটার প্রজাপতি কালার আর কি, 200 লিটার। এই দেখেন এটার প্রাইস আছে যে আপনার, এটার প্রাইস হচ্ছে 45,000 প্রজাপতি। হ্যাঁ, বিয়োগ 35%, কত আসতেছে? 29,000 টাকা রাখবো, 250 টাকা পাও, একেবারে প্রজাপতি কালার। তাহলে এটা দাম হলো, আরেকটা কালার দেখাবো দাদা, আপনি আরো খুশি হয়ে যাবেন। আঙ্কেল এবার আনন্দন, ওই ব্যাগ আনতে টানে না, এই যে এবার টানে ফেলাম, প্যাকেট সহ, যমুনার প্যাকেট সহ আছে, একদম ইনটেক প্যাকেট সহ। হ্যাঁ দাদা, আরেকটা প্রোডাক্ট দেখায় যমুনা, দেখুন এটা কিন্তু লিটার কত দাদা দেখেন, আঙ্কেল পলিকা কলম 329 লিটার। কালারটা দেখছেন দাদা? একবারে গোলাপ কালারটা দেখেন, এই দেখুন এখনো কিন্তু পলি উঠে না, বুঝছেন? পলিও কিন্তু উঠে না। এটা হচ্ছে 329 লিটার দাদা, 329 লিটার, 48,800 টাকা, 35% ডিসকাউন্টে দিচ্ছি। ঠিক আছে দাদা? মাল দেখুন ভিতরে, দেখুন একেবারে ব্র্যান্ড নিউ। ডিপটা দেখছেন দাদা? ডিপটা দেখেন কত বড় ডিপ, মানে 3 জন মানুষ একসাথে ঢুকে যাবে, 3 জন মানুষ। এই কুরবানির মাংস প্রয়োজন নাই, এই কুরবানির সবগুলো মাংস এই ডিপে রাখি দিবেন, মানে 200 লিটার একটা সমান ডিপ শুধু, রাইট? বুঝছেন দাদা? একেবারে নতুন মাল, দেখছেন একেবারে ইনটেক। মানে এই দেখেন দাদা, এটা হচ্ছে যে 48,800 লেখা আছে দাদা, বিয়োগ 35%,
কত আসতেছে দাদা? 31,700 700 টাকা এই মালটা। শোরুমের দাম কিন্তু দাদা হিসেবে 50,000 টাকা, আমি দিচ্ছি মাত্র 31,700 টাকা দিয়ে, একবারে নতুন ইনটেক মাল, প্যাকেট করা। আরেকটা প্রোডাক্ট দেখেন দাদা, এটা কিন্তু পুরোটা বাংলাদেশ, মানে কোম্পানি এটা অর্ডার দিয়ে বানাইছে, মানে অর্ডার দিয়ে মালটা বানাইছে। এই মালটা কিন্তু পায় অনেক সুন্দর, আপনাকে দেখাই অ্যাঙ্গেল কোলন রবিন্দা। হ্যাঁ দাদা দেখেন, এই ফ্রিজটা কিন্তু স্মার্ট কম্প্রেসর, স্মার্ট গ্যারান্টি, মানে স্মার্ট কম্প্রেসর মানে ইনভার্টার কম্প্রেসর, ইনভার্টার স্মার্ট কম্প্রেসর। এটা কিন্তু কোম্পানি অর্ডার দিয়ে বানাইছে দাদা, বুঝতে পারছেন? পুরোটা বাংলাদেশ, হৃদয় আমার বাংলাদেশ। হ্যাঁ পুরোটা বাংলাদেশ, তাহলে মনে মনে আমার বাংলাদেশ। এই দেখেন মালটা একেবারে নতুন ইনটেক, ঠিক আছে দাদা, একবারে ব্র্যান্ড নিউ। দেখেন এটা কিন্তু দাম আছে কত, 65% এনার্জি সেভিং আছে মাল। যমুনা প্রতিটা মালে কিন্তু 65% এনার্জি সেভিং। 48,800, 35% ডিসকাউন্ট, 31,700 টাকা, 31,700। দেখুন দাদা আরেকটা সিঙ্গারের এক কালার বললাম না 273, এটা হচ্ছে সিঙ্গারের এক কালার 273। হ্যাঁ দেখুন একেবারে নতুন। এটা লিটারটা কত ছিল না ভাইয়া? এটা 273 লিটার, 273 লিটার। এটা দিচ্ছে মাত্র দাদা 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। এবার যমুনা প্রোডাক্ট দেখাবো আরো। যমুনার ভাই তো, যমুনার মানে সেরা সেরা সব কালেকশন আজকে। হ্যাঁ ভাই সেই হ্যাঁ আঙ্কেল ইন্ডিয়া ইয়ন কালার, যমুনার কালার কম্বিনেশন আর মাল এত পরিমাণ ভালো যে আমি আপনাকে মুখে বললে শেষ করতে পারবো না। মানে আমার মন থেকে যতই প্রশংসা করে আমার মনে হয় কম হবে। যমুনার মাল দেখা ছাড়া বিশ্বাস করা যাবে না ভাই, দেখলে তো মানুষ বলবে যে ভাই আমাকে 5টা দিয়ে দেন, একটা নেওয়ার জন্য আসবে, সে কিন্তু 5টা নিয়ে নেবে, মানে নেওয়ার জন্য আসবে একটা, সে নেবে 5টা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি মেসার্স রনি রেফ্রিজারেশন, এবং এই শপটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামী বিরহাট, সীতাকুণ্ড, চট্টগ্রাম। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই সুপার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রবীন্দা, হ্যাঁ দাদা যমুনা একটা কালেকশন দেখেন 266 লিটার, শোরুম প্রাইস, রেগুলার প্রাইস, ফিক্স প্রাইস আছে 48,000 টাকা, শোরুমে আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 45,000 টাকা। শোরুম দাম থেকে 45,000 টাকা থেকে আমি দিচ্ছি আরো 35% ডিসকাউন্ট। দেখুন দাদা কালেকশনটা দেখুন, একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা ফ্রিজে নতুন, ব্র্যান্ড নিউ, নতুন যেভাবে ফ্রিজটা থাকে আর কি সবই আছে, একেবারে ইনটেক। আপনারা দেখবেন ইনটেক ইনটেক একেবারে ব্র্যান্ড নিউ। এটা দাম কত আছে না দেখুন, আপনাকে দেখাই 45,500, 45,500, 45,500 বিয়োগ 35%, 29,575 টাকা, 29,500 টাকা। এটা আরেকটা দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর, এটা দেখতে আরো সুন্দর দাদা, দেখুন একেবারে ব্র্যান্ড নিউ। দেখুন দাদা এইটার এটা সেম, দুটোটা সেম দাদা, মানে কালার কম্বিনেশনটা এক একটা এক এক রকম। এটা কিন্তু দাদা ফুলটা দেখলে মনটা জুড়ে যায় দাদা, ফুল স্মার্ট, আরো স্মার্ট কম্প্রেসর ব্যবহার করছে, স্মার্ট ইনভার্টার, আবার 65% এনার্জি সেভিং, আবার খাবার ফ্রেশ রাখার জন্য ভিতর প্লাস্টিক ফ্লেভার ব্যবহার করছে। এমনকি গ্যাস কার্ড দেখুন আপনার পুরোটা কিন্তু কভার গ্যাস কার্ড, এই দেখুন ডায়মন্ডের ভিতরে ডায়মন্ড প্লাস্টিক ব্যবহার করছে, ডায়মন্ড আপনার, আবার 65% এনার্জি সেভিংও আছে। এই দেখুন আরেকটা দেখায় ডায়মন্ডের, এই দেখুন এটা প্রজাপতি, মনে হচ্ছে প্রজাপতি উড়ে এসে ফ্রিজে বসে আছে ওইরকম। এটা আমাদের দোকানে ছেলে একটা নিতে চাইছিল, টাকার অভাবে নিতে পারছে, মানে এর কথা বলতেছে আর কি। এই দেখুন একেবারে নতুন ইনটেক। তো এটা প্রাইস কত আসছে? এটার প্রাইস আসছে দাদা তিনটার প্রাইস সেম। হ্যাঁ এই তিনটা সেম কোয়ালিটি, মানে জাস্ট কালার ডিফারেন্স। দেখুন দাদা তিনটার প্রাইস সেম। প্রাইসটা কত আসছিল না দাদা 29,500, 29,500। আর শোরুমে কিনতে গেলে 45,000 টাকা, 45,000 টাকা। রেইনবো কালার, এটা হচ্ছে রেইনবো, এটা হচ্ছে রেইনবো কালার, 7 রং। হ্যাঁ 7 রং, মানে এক রং, 2 রং, 3 রং, 4 রং, 5 রং, 6 রং, 7 রং, 8, 9, 10, 11, 12, 13, 14 রেইনবো, 14 কালার। মানে হচ্ছে মনে হচ্ছে কি জানেন, ওই যে পূর্ব দিকে রংধনু উঠছে, রংধনু 65% এনার্জি সেভিং দাদা। দেখুন 348 লিটার, এই দেখুন মাল একেবারে ব্র্যান্ড নিউ, 348 লিটার। তাহলে প্রাইস কত আসছে ভাইয়া বলে দেন? এটা ওই চার্জ দিলাম 31,500, ওটাই মার্কেট দাম 50,000 টাকা, আমার কাছে পাচ্ছে 31,500 টাকা। ওকে, এই দেখুন দাদা এটা হচ্ছে যমুনা সেতু দেওয়া আছে। হ্যাঁ যমুনা সেতু নিয়ে আসছে, যমুনা সেতু কালারটা কিন্তু অসম। টিকটক করার জন্য কেউ যদি আবার আপনার এখানে চলে আসে, দাদা টিকটক করলে অসুবিধা নাই,
এটা আসতেছে তো অনেকে ফ্রিজের সাথে সাথে দাঁড়ায় ছবি তোলে, মানে ফ্রিজের সাথে দাঁড়ায় ছবি তোলে এগুলা, মানে কালার কম্বিনেশন এত সুন্দর যে যারা কাস্টমাররা আসে ফ্রিজের সাথে দাঁড়ায় ছবি তুলে নিয়ে যায়। এই যেখানে সেতু দেওয়া আছে, আপনারা চাইলে রবীন্দ্রের দোকানে এসে এখানে টিকটক করতে পারবেন। তারপরে দাদা আরেকটা 85 সিঙ্গারের প্রোডাক্ট, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। দেখুন দাদা নিচেরটা পুরোটাই ডিপ, নিচেরটা পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ, বক্স করা ডিপ, আবার বক্স করে ইউজ করতে পারবেন, বক্স খুলে ইউজ করতে পারবেন। নিচে তাক সিস্টেম, দেখুন দাদা এটা কিন্তু আবার নিচে জুরি সিস্টেম, জুরি আছে নিচে কিন্তু জুরি সিস্টেমের। এই দেখুন নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে নিচে। এটা লিটার কত ভাইয়া? এটা হচ্ছে লিটার হচ্ছে দাদা 185 লিটার লেখা আছে, 185 লিটার, 185 সিঙ্গারের দাম দিই 185 লিটার। এটা দিচ্ছে কত দিয়ে জানেন দাদা? মাত্র কত? মাত্র আমি দিচ্ছি এটা 25,000 টাকা। 25, মাত্র 25, এটা 2,000 ডিসকাউন্ট, তাহলে কত হলো? মাত্র 23,000 টাকা। 23,000 টাকা। এটা কিন্তু 135 ভোল্টের নো স্টেবিলাইজার ইনভার্টার সিঙ্গারের, ঠিক আছে দাদা? বর্ডারলেস নতুন মডেল। এটা সম্পর্কে দাদা আমি একটা জিনিস বলে দিই, যারা মানে ছোট ফ্যামিলি আছে, এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছে, আপনি আমার পছন্দে এই ফ্রিজটা নিয়ে নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। এত দারুণ আসলে জিনিসটা, কালার কম্বিনেশন অনেক ভালো। এটা কিন্তু 135 ভোল্টের নো স্টেবিলাইজার, এটা কিন্তু ফুল সিস্টেমের দাদা। নিচে জুরি সিস্টেম আছে, আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে, আদা রসুন পেঁয়াজ রাখবেন, মানে যদি ইন্দুরের জন্য কোনো কিছু নিতে পারে নিয়ে আবার লাগাই দিবেন। এটা 50 ডে 50 নরমাল, এটা গ্যারান্টি ওয়ারেন্টি বই কার্ড সব কিছু আছে নতুন, ঠিক আছে দাদা? ইনভার্টার এটা দিচ্ছি মাত্র 25,000 টাকা। এই সেম কোয়ালিটি এটাও দিচ্ছি মাত্র 25,000 টাকা। এবার দেখাবো ডিপ ফ্রিজ, ডিপ, হ্যাঁ এবার দেখাবো সিঙ্গারের ডিপ। এই যে ডিপ, এটা লিটার কত বলে দেন? এটা হচ্ছে 142 লিটার দাদা, 142 লিটার, 142 লিটার, ওয়াও 142। এটা দিচ্ছি কত জানেন দাদা সিঙ্গারের? মাত্র দিচ্ছি আপনার 17,000 টাকা। 17,000 টাকা, হ্যাঁ মাত্র 17,000 টাকা। 17,000 এবার দেখাবো সিঙ্গারের আর একটা ফ্রিজ 142 লিটার, এবং ভিতরে গ্লাস ডোর, একেবারে নতুন। অকশন দেওয়ার কারণ কি জানেন? এটা দাদা ভিতরে গ্লাসটা জাস্ট একটু নেই, গ্লাসটা একটু ফেটে গেছে, মাল নতুন, একেবারে ব্র্যান্ড নিউ। এটা দিচ্ছে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা, 42 একেবারে ইনটেক মাল নতুন। তারপরে এটা দেখাচ্ছে পুরাতন, এটা আবার পুরাতন দাদা, আর বলে দিচ্ছি এটা কিন্তু পুরাতন। হ্যাঁ এটা অনেক বড়, 400 লিটার, এটা 400 লিটার, দাম দিচ্ছে 25,000। 25, আরো 3,000 কম, মাত্র 22,000 টাকা। 22,000 টাকায় 400 লিটার, ঠিক আছে তো? বড় দেখেন ফ্রিজ, ঠিক আছে তো? 100 100। আমি এটা 3 দিন আগে গোডাউনে চালাইছি, ফুল বরফ করে তারপর নিয়ে আসছি। আচ্ছা, এখান থেকে গ্যারান্টিও পাবে, কাস্টমার বরফ করে নিয়ে যেতে পারবে, কম্প্রেসারে বরফ টরফ করে সবকিছু ওকে করে নিয়ে। কম্প্রেসার গ্যারান্টি কয় বছর? 5 বছর ডাইরেক্ট কম্প্রেসার গ্যারান্টি। 400 লিটারের ফ্রিজ, হ্যাঁ নিতে পারবে। তারপরে আরেকটা ওয়াশিং হাইড্রোলিক মেশিন আছে, এটা বিক্রিত, এটা দেখাচ্ছি না। আচ্ছা, আরেকটা ফল লোডিং ওয়াশিং মেশিন আছে, বেকো, হ্যাঁ তুরস্কির মাল, তুরস্কি 6 কেজি। আরেকটা বেকো ওয়াশিং মেশিন তুরস্কির মাল, এটা ডিজিটাল ডিসপ্লে থেকেও ইউজ করতে পারবে ইনভার্টার, আবার চাইলে ম্যানুয়ালি ইউজ করতে পারবে, দুটো রকম সিস্টেম আছে। ফল লোডিং, ফল লোডিং, কাগজপাতি বইও আছে, সবকিছু আছে, এই কাগজপাতি বইও আছে, ফাইলও আছে। এটা দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকা। 25। এবার যমুনার ডিসকাউন্টে ডিপ দেখাবো, যমুনার ডিসকাউন্ট ডিপ দেখান, পুরো কালার গুলো দেখাই দেন। এখানে সবই মানে বেশিরভাগ মালই কিন্তু একেবারে ইনটেক। ডিপ ফ্রিজ, এটা হচ্ছে যে ইয়েলো কালারের, হ্যাঁ ভিতরে তার পুরো দেখাতে হচ্ছে না, তার পুরো দেখাই দিই। এটা কাস্টমার চাইলে তখন আরো ভালো করে, এই যে একটা খুলে দেখালে, এই যে ফ্রেশ, একেবারে ফ্রেশ। আর আরেকটা কালার দেখাই, আরেকটা তো সাদা। হ্যাঁ, এগুলো কিন্তু গোডাউনে আমার কাছে প্রায় 20 পিস আছে ডিপ, তাই 20 এটা পিস আছে, হচ্ছে হোয়াইট, হ্যাঁ এই যে একেবারে নতুন। এটা পাচ্ছে মাত্র আপনার আমার কাছে কত জানেন? 22,000 টাকা। 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা। 180 লিটার আছে, 200 লিটার আছে, বিভিন্ন লিটারের আছে। আবার সিঙ্গারের একটা দেখা যায় যারা মাছের ব্যবসা করে আর কি, মাছের জন্য। দেখুন দাদা বড়, এটা অনেক বড়, এটা তো 300 লিটার, 300 মাছের ব্যবসার জন্য। কত? মাত্র কত জানেন দাদা? কত? মাত্র 30,000 টাকা। 30। আর এখন আমি আপনাদেরকে একটা মিনি ফ্রিজ দেখাবো, মিনি ফ্রিজ। আসুন দাদা, যমুনার এই দেখুন
এটা হচ্ছে বেকো 40 কেজি ওয়াশিং মেশিন, বাইরের প্রোডাক্ট। হ্যাঁ 7 কেজি একেবারে নতুন দাদা, ব্র্যান্ড নিউ, কাগজপাতি বই সবকিছু আছে, একেবারে নতুন ব্র্যান্ড নিউ ইনটেক, মাত্র পাচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা। আর একটা ছোট ফ্রিজ, এটা দেখা দেন যারা মানে এটা একটা আনকমন প্রোডাক্ট, একেবারে আনকমন নতুন, একেবারে যমুনার এই ফার্স্ট একটা এরকম ছোট ফ্রিজ দেখলাম, উপরে যে ছোট একটা ডিপো দেওয়া আছে, এটা কিন্তু ডিপ পুরোটা 10 কেজি রাখতে পারবে, 10 কেজি। তাই বাকিটা হচ্ছে নরমাল সুন্দর ফ্রেশ ইনটেক। হ্যাঁ এটা হচ্ছে যে 125 লিটার 300 টাকা শোরুম প্রাইস। আচ্ছা, এটা কিন্তু সাইডে প্যাকেটও আছে, ইনটেক প্যাকেট আছে নতুন, বেল মারা, এখনো বেল মারা। অর্ডার করবেন, এই যে কার্টুন আছে, কার্টুন ভরে পাঠিয়ে দিবেন। গ্লাস জোর, এটা কিন্তু পুরোটা গ্লাস, পুরোটা গ্লাস নতুন। স্টেশন আছে। হ্যাঁ এটা কিন্তু আপনার দাদা 24,300 টাকা 35% ডিসকাউন্ট পাবে। ওকে ভাইয়া।